আজকে একটু ডিফারেন্ট করছি, চিকেন বিহারি রোস্ট। কি কি লাগছে এটা তৈরি করতে আপু? এখানে চিকেন নিয়েছি একটি 4 পিস করা রোস্টেড পিস, আর হচ্ছে গোলমরিচের গুঁড়া নিব 1/2 চা চামচ। এখানে আছে কাঠবাদাম আর পোস্ত বাটা, এটা নিব আমি 1.5 টেবিল চামচ। এখানে একদম ফ্রেশ মালাই নিব 2 টেবিল চামচ। বাদাম কুচি লাগবে এটা গার্নিশের জন্য। এখানে টমেটো পেস্ট নিব আমি 2 টেবিল চামচ। লবণ স্বাদ মতো, মাওয়া লাগবে 2 টেবিল চামচ, ঘি 2 টেবিল চামচ, আর গোলাপ জলে ভিজানো জাফরান লাগছে 1 চা চামচ। আস্ত গরম মশলা নিব 2টি করে। পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ, পেঁয়াজ বেরেস্তা আধা কাপ, আদা রসুন বাটা নিব 1.5 টেবিল চামচ, মিষ্টি দই 2 টেবিল চামচ, কিশমিশ ও আলু বোখরা পরিমাণ মতো, টক দই 3 টেবিল চামচ, তেল লাগবে 2 টেবিল চামচ, আর লাগছে প্রাণ রোস্টের মশলা অর্ধেক প্যাকেট। এখানে আমি একটু ঘি দিব আগে, 2 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি আমি। এর সাথে দিব তেল কিন্তু খুব বেশি দিব না এই রান্নায়, আমি কিন্তু এখানে 1 টেবিল চামচ তেল দিয়েছি। 1 টেবিল চামচ তেল। আপু তেলটা তো গরম হয়ে গেছে মনে হচ্ছে। এখন আমরা চিকেনটা ছেড়ে দিচ্ছি। চিকেনটা একটু টিস্যু দিয়ে মুছে নিলে ভালো, তাহলে হয় ছিটবে না। এখন তাহলে আমরা এগুলো তুলে নিচ্ছি না আপু? মোটামুটি একটা কালার চলে আসছে, আমরা মানে 1-2 মিনিটের মতন হালকা একটু ভেজে নিলেই হবে। আরেকবার রান্না করতে হবে, হ্যাঁ, জাস্ট একটু ভাজলে এটা দেখতে দেখারও সৌন্দর্য, পরে খেতেও ভালো লাগবে এটা। এখন প্রথমে যেটা করব, এই যে মশলাগুলো তেলে আস্ত গরম মশলা যেটা একটু ছিঁড়ে দিব, 2টা তেজপাতা দিচ্ছি, 2টো দারচিনি, তারপর দিব শাহি এলাচ একটি, ছোট এলাচ দিচ্ছি 2টি, আর লবঙ্গ দিচ্ছি 2টি। খুব বেশি কিন্তু দিব না, অল্প অল্প করে দিলাম। এখানে আমি কিন্তু এক্সট্রা করে পেঁয়াজ কুচি ব্যবহার করছি না, আমি পেঁয়াজ বাটাটাই ব্যবহার করব। পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দিচ্ছি এখানে। যেহেতু মশলা দিব, এখন আমি একটু পানি দিব না, তো আমাদের অনেক ছিটে যাবে। পানিটা দিলে এখন মশলাটা খুব ভালোভাবে কষানো যাবে। এখন প্রাণ রোস্টের মশলাটা লাগবে। প্রাণের রোস্টের মশলা লাগছে কতটুকু আপু? এটা আমি অর্ধেক প্যাকেট দিব, যেহেতু আমাদের চিকেনের পরিমাণটা একটু কম। আমরা এই অর্ধেক প্যাকেট মশলাটাই দিয়ে দিচ্ছি, এটা আমি একদম নেড়ে এখন মিশিয়ে দিচ্ছি। এখন এখানে জাফরানটা দিচ্ছি, জাফরান যেটা গোলাপ জলে ভিজানো, এটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। 1 চা চামচ। হ্যাঁ, এখানে আদা বাটা দিচ্ছি আমি, আদা রসুন বাটা খুব বেশি দেবো না, যেহেতু বিরিয়ানি মশলাটা ইউজ করেছি। এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। লবণ দিব পরিমাণ মতো। এখানে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো অল্প পরিমাণ দিচ্ছি, আর এই যে বাদামের আর পেস্টটা, যেটা পোস্ত আর বাদামের যে পেস্টটা, সেটা দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি আমরা এই যে টক দইটা। টক দই আমরা দিব 3 টেবিল চামচ। 3 টেবিল চামচ। এরপর দিচ্ছি মিষ্টি দই। সবকিছুর একটা কম্বিনেশন, এখানে মিষ্টি দইটার পরিমাণ অনেক কম দিলাম। আর কি যাচ্ছে আপু? এখানে এখন দিব টমেটো পেস্টটা, অনেকে পরেও দেয়, আমরা যখন দেখবো যে দইটা মিশে গিয়েছে, দইটা পুরোপুরি মিশে যাওয়ার পর টমেটো পেস্টটা আমরা দিব। এখন না দিয়ে একটু পরে দিলেও খেতে ভালো লাগবে। এটা কি টমেটো পেস্ট মানে টমেটো বাটা? হ্যাঁ, টমেটো বাটা যদি বাসায় না থাকে, কেউ চাইলে এটা টমেটো বাসায় করে নিতে পারে। এটা হচ্ছে বাইরের যে টমেটো পেস্ট থাকে, টিনে থাকে, হ্যাঁ টিনের ভিতর থাকে, সেটা এটা অনেক টেস্টি হয়, এটা দিলে খুবই টেস্টি হয়। এটা আমি 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি।
এটা কি পুরনো ঢাকাতে প্রচলিত একটা খাবার? না, পুরনো ঢাকাতে না, এটা বিহারি একটা খাবার, বিহারিদের একটা খাবার। ইন্ডিয়াতেই বেশি খাওয়া হয় এটা। এটা ওরা কিন্তু কারির মতো করে যে অনেক সময় চিকেনটাকে ছোট ছোট পিস করে নেয়। আমরা যে ব্রয়লার যে চিকেনটা হয় না, সেটা ছোট সেটাকে ছোট ছোট পিস করে, piece হ্যাঁ করে এটা ওটা ওইভাবেও করা যায়। আমরা এখন পানি দিব অল্প পরিমাণ, এখানে 1 কাপ পানি দিয়ে রান্নাটা হয়ে যাবে। আমরা এখন ঢেকে এটাকে 10 মিনিট রান্না করবো, তাহলে আপু ঢেকে দিচ্ছি। মিডিয়াম হিটে। আর আমরা 10 মিনিট অপেক্ষা করছি। এখন যেটা করছি আমরা এখানে এই যে মালাই, মালাইটা, মানে এটা দুধের সর। এক পাশে আমি দিচ্ছি একটু, মানে মিক্স করে নিব। এটা দেওয়াতেই এটা টেস্টটাই চেঞ্জ হয়ে যাবে। এক পাশ করে আমরা এইভাবে মিশিয়ে নিয়ে তারপর পুরোটার সাথে মিলিয়ে দিই। আমরা এখন মাওয়াটা গুঁড়া করে নিয়েছি। মাওয়া কিন্তু বেশি দিব না, আমরা 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। এখন এই যে উপর থেকে আরেকটু ঘি দিব, যেহেতু ঘিয়ের পরিমাণ তো থাকতেই হবে, যেহেতু শাহি একটা রেসিপি, রোস্ট যেহেতু। ঢাকনা দিয়ে ঢেকে দিব, ঢেকে এখন আমরা 10 মিনিট ওয়েট করবো। এখন আমরা মিডিয়াম, একদম মিডিয়াম লো হিটে 10 মিনিটের জন্য রান্না করব। রান্নাটা এখন কি অবস্থা আছে? স্মেল তো পাচ্ছেন তাই না? আমাদের ভীষণ তেলটা উপর সুন্দর। উঠে গিয়েছে, তার মানে পারফেক্ট রান্না হয়েছে। হয়ে গেছে প্রায়। চুলাটা অফ করে দিব। একদম চিকেন দেখেন খুলে আসছে, একদম সুন্দরভাবে কুকড হয়ে গিয়েছে। বাড়তি মশলাটা সেটা আমরা এভাবে নিতে পারি, পুরোটাই আমরা তুলবো না। এটা তো আমরা রোজায় খেতেই পারি, তার বাইরেও যে কোনো সময়টা ঈদে আমরা হ্যাঁ, ঈদে একটা অন্যরকম রেসিপি পোলাও, বাসার সাদা সবাইকে ভাত, উপহার দিতে পারি। রুটি সবকিছু দিয়ে সবকিছু খেতে দিয়ে ভালো খাওয়া লাগবে, যাবে। এটা সবকিছুর সাথেই যায়। মানে আমরা উপর থেকে একটু মাওয়া দিব। এই যে আপু হয়ে গেল চিকেন বিহারি রোস্ট তোমার জন্য, অবশ্যই দর্শকদের জন্য। অনেক ধন্যবাদ আপু, একটা নতুন এবং অন্যরকম রেসিপি আপনি আমাদের সাথে শেয়ার করলেন। ধন্যবাদ। দর্শক, এই ছিল আমাদের আজকের নতুন একটি রেসিপি, চিকেন বিহারি রোস্ট। আশা করছি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে আগামী পর্বে, নতুন একটা রেসিপি নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন।